ওভেন ধরিয়ে আমি একটা কড়াই বসিয়ে দিলাম। আজকে আমি একটা হেলদি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি এখানে ছোলা ভিজিয়ে রেখে ছোলাগুলো সেদ্ধ করে নিয়েছি। এগুলো আমার সেদ্ধ করা ছোলা। এদিকে কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, খুবই সামান্য একটু তেল দেব। কেন হেলদি রেসিপি, যে তেলও কম দেবো। তেল গরম হয়ে গেছে, এখানে একটা পেঁয়াজ আর একটু আদা কুচি কুচি করে নিয়েছি। পেঁয়াজটাও কিন্তু একদম মিহি কুচি করেছি। পেঁয়াজটা দিয়ে দিলাম, একদম মিহি করে কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে দুটো কুচানো লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একসাথে নাড়াচাড়া করে সামান্য একটু নুন দিয়ে দিলাম। ভালো করে সব, পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, সামান্য একটু কালার চেঞ্জ হয়েছে, দিয়ে দিচ্ছি ছোলা। ছোলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখানে বিট গাজর আর আলু, বিট গাজর আলু সেদ্ধ করা দিয়ে দিলাম, দিয়ে একসাথে আবার সব মিশিয়ে দিচ্ছি। সেদ্ধ করা আলু বিট গাজর সব একসাথে মিশিয়ে দিচ্ছি। একটু বিট নুন দিয়ে দিলাম, ভাজা মশলা দিয়ে দিলাম। বিট নুন ভাজা মশলা দিয়ে আবার সব মিশিয়ে দিলাম। একসাথে এসে নাড়াচাড়া করে খুব হেলদি একটা রেসিপি। ব্রেকফাস্টে বাটার ব্রেডের সাথে কিন্তু খুবই ভালো লাগবে, আবার স্যালাড হিসাবেও খেতে পারবে। একটু নাড়াচাড়া করে ওভেনটা অফ করে দিলাম। এটা দিয়ে দিচ্ছি এই ধনেপাতা কুচানো। ধনেপাতা কুচানো দিয়ে আবার সব মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেব লেবুর রস, একটা হাফ লেবুর রস দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওভেন অফ করে দিয়েছি, অফ করেই লেবুর রসটা দিলাম। এখানে আমি 2 পিস ব্রেড এইভাবে মাঝখান দিয়ে কেটে নিয়েছি, বাটার দিয়ে ভেজে নিলাম। দেখুন, এইভাবে একটা ব্রেকফাস্ট যদি করে দেন, খুবই হেলদি ব্রেকফাস্ট। যদি আজকে আমার ব্রেকফাস্ট রেসিপি আপনাদের ভালো লেগে থাকে, একটা লাইক কমেন্ট করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।